আজকাল প্রায় সবার বাড়িতে এসি রয়েছে, আর এই গরমে সবাই ঘন্টার পর ঘন্টা এসি চালাচ্ছে। এতে বেড়ে যাচ্ছে বিদ্যুৎ বিলও। তাই এই সমস্যা থেকে বের হওয়ার জন্য জানা প্রয়োজন ঠিক কতক্ষণ আপনারা এসি চালাবেন। আজকের পর্বে আমরা এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। এই অতিরিক্ত গরমে ঘরকে ঠান্ডা করতে হলে যেহেতু এয়ার কন্ডিশন ছাড়তেই হবে, তাহলে এয়ার কন্ডিশন ছাড়ার প্রথমেই তাপমাত্রা কমিয়ে ঘরকে ঠান্ডা করে নিন। তারপর যত দ্রুত সম্ভব এয়ার কন্ডিশনটি বন্ধ করে দিন। বিশেষজ্ঞদের মতে এসি প্রতিবারে 15 থেকে 20 মিনিটের জন্য চালানো উচিত। এক্ষেত্রে এসির তাপমাত্রা কমিয়ে ঘর ঠান্ডা করুন। এসির থার্মোস্ট্যাট সেটিংস ঠিক করে নিন। এতে ঘরের তাপমাত্রাও একই থাকবে, বিদ্যুৎ বিলও কম আসবে। এসির সবচেয়ে বড় ফ্যাক্টর হলো এসির আকার। বেশি টনের এয়ার কন্ডিশনার 10 মিনিট চালালেই ঘর দ্রুত ঠান্ডা হয়ে যায়। ছোট আকারের এয়ার কন্ডিশনগুলি ঘরকে পুরোপুরি ঠান্ডা করতে পারে না। তাই এয়ার কন্ডিশন ছাড়ার 20 মিনিট পরেও যদি ঘর ঠান্ডা না হয়, তাহলে বুঝবেন এয়ার কন্ডিশনটি ছোট।